নিশায়। এমন মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, এমনও দিনে তারে বলা যায়। প্রিয় দর্শক, ইস্পাহানি মির্জাপুরের উদ্যোগে এবং প্রথম আলো .com-এর আয়োজনে গান কবিতায় বর্ষা যাপনের আজকের বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহিদুল ইসলাম। এবং আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন তরুণ কণ্ঠশিল্পী মাশা ইসলাম। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। প্রিয় দর্শক, অপরূপ রূপবৈচিত্র্যের দেশ বাংলাদেশ। ষড়ঋতুর এই দেশে এখন বিরাজ করছে বর্ষা। বর্ষা আমাদের সবার হৃদয়কে আন্দোলিত করে, উজ্জীবিত করে, উদ্ভাসিত করে। প্রকৃতিতে যেমন রং ও ফুলের গন্ধ, তেমনিভাবে আমাদের সবার হৃদয়ে জেগে ওঠে বর্ষার আমেজে এবং সিক্ত করে যেমন আমাদের এই বাংলার মাটি, তেমন আমাদের সবার হৃদয়কে। কবি মন জেগে ওঠে, শিল্পীরা ছবি আঁকতে বসেন এবং কণ্ঠশিল্পীরা গান গেয়ে ওঠেন আনমনে। আমাদের প্রিয় শিল্পী মাশা ইসলাম আজকে আমাদের প্রথম কোন গান শোনাচ্ছেন? আজকে অনেক দিনটা মেঘলা, তো হেমন্ত মুখোপাধ্যায়ের একটি গান, এই মেঘলা দিনে একলা, এটি গান গাইব। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। দিন যাই রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে। তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
কাছে যাব, কবে পাব তোমার নিমন্ত্রণ। এই বর্ষায় আমাদের হৃদয় আন্দোলিত হয়, আমাদের হৃদয়ে ভালোবাসা জেগে ওঠে, প্রেমাস্পদের কাছে যেতে ইচ্ছে করে। এ কথা সত্যি। সবাই হয়তো সেভাবে বলতে পারেন না, কবিরা বলতে পারে, শিল্পীরা গানে সে কথা ফুটিয়ে তুলতে পারে। মাসা, আপনার কাছে একটু জানতে চাই, যদি এরকম বর্ষার দিনে আজ এরকম অনুষ্ঠান না থাকতো এবং স্টেজে শো না থাকতো, কিন্তু বাইরে ঝুম বৃষ্টি, আপনি বাসায় একাকী, তখন এই বর্ষাটা আপনি কিভাবে উদযাপন করতেন? এভাবে যেভাবে চা আছে আমার হাতে, চা বানাতাম, তারপর জানালার কাছে বসতাম, চা খেতাম, গল্প করতাম আমার প্রিয় বন্ধু বান্ধবের সাথে। এভাবে হয়তো কাটাতাম বাসায় থাকলে। বর্ষার কোনো শৈশব স্মৃতি যেটা আপনি আবার পেতে চান? গ্রামে যখন যেতাম, বাড়িতে যখন যেতাম, তখন উঠানে আমরা সবাই বৃষ্টিতে ভিজতাম, তো এই স্মৃতিটা অনেক মনে পড়ে। উঠোনে সবাই মিলে, পরিবারের সবাই মিলে বৃষ্টিতে ভেজা। আমরা তো এখন একটু শহর কেন্দ্রিক হয়ে গিয়েছি, কিন্তু আমার জেনারেশনে যারা গ্রামে বড় হয়েছি, বর্ষায় আমরা ছেলেরা সবাই মিলে, বর্ষা যখনই নামুক, ফুটবল নিয়ে মাঠে চলে যাওয়া বা পুকুরে গিয়ে সাঁতার কাটা, এবং বন্ধুরা মিলে অনেকক্ষণ, যতক্ষণ না অভিভাবকরা কান ধরে টেনে আনছে ততক্ষণ পর্যন্ত বৃষ্টিতে পুকুরে সাঁতার কাটা, এটাও অনেক অনেক মনে পড়ে। প্রজন্ম হয়তো সেই সুযোগটা পায় না, কারণ শহরে তো আর বৃষ্টি সেভাবে উদযাপন করার সুযোগ নেই। আমরাও অল্প একটু পেয়েছি যখন আমরা ছোটবেলা যেতাম গ্রামে, এখন খুব কম যাওয়া হয়। শিল্পী হিসেবে বর্ষা আপনাকে, সঙ্গীত শিল্পী হিসেবে কতটুকু প্রভাবিত করে? বর্ষার দিনটা কি আপনার কণ্ঠে আবেগ কি একটু বাড়তি মাত্রা পায় কিনা? একদম, বৃষ্টিটা তো আসলে অনেক সুন্দর একটা জিনিস, তো এটা যখনই হয় তখন মনে হয় যে আচ্ছা, বৃষ্টি দেখে যদি আর একটু গান গাইতে পারি, গান লিখতে পারি, গান সুর করতে পারি, তখন অবশ্যই আরেকটু আবেগ জাগে মনে, তো এটা হয়। প্রিয় দর্শক, এটা সকল মানুষের হয়। শুরুতে আমি বলছিলাম যে হৃদয়ের কথাগুলো কবি যেভাবে লেখেন, গীতিকবি যেভাবে লেখেন এবং শিল্পী যেভাবে সুরে ফুটিয়ে তোলেন, সকল মানুষ হয়তো সে কথা বলতে পারেন না, কিন্তু তার অন্তরে ঠিকই সেই আবেগ ঘনীভূত হয়, ঠিক বর্ষার আকাশে মেঘ যেভাবে জমে ওঠে। আমরা মাসা, আপনার কাছে আজকের অনুষ্ঠানের পরবর্তী গানটি শুনতে চাচ্ছি। এর পরের গানটি হচ্ছে মেঘলা দিন নিয়েই আরেকটি গান গাইব। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয় আছে পথ হারাবার, আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখন
এত মেঘলা যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নটি রঙে, ভয় আছে পথ হারাবার। চমৎকার। বাইরে বৃষ্টি এবং আমাদের হৃদয়, দর্শকদের হৃদয় আপনার সুরের মূর্ছনায় দারুণ একটি আবেশ তৈরি হয়েছে। এই আবেশ দীর্ঘক্ষণ থেকে যাবে আমাদের অন্তরে, যেমন বর্ষার প্রভাব থাকে আমাদের অন্তরে। বৃষ্টি মানেই বুকের ভেতর কর্ষিত মাঠ ওলট পালট, হালট ডালট উপচে ওঠার ভরা কোটাল। বৃষ্টি মানেই সর্ষে খেতে মিলন সুখে গর্ভধারণ, নিভৃতে তার মনের ভেতর গোলাপ ফোঁটার পরাগায়ন। বৃষ্টি মানে শুভ্র তনু, উষ্ণ শীতল পূর্ণিমা চাঁদ, অষ্টপ্রহর পলকবিহীন দেখছি কেবল, দেখছি কেবল। বৃষ্টি মানেই টেনে টুনে একটি কথায় সহমরণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইস্পাহানি মির্জাপুরের উদ্যোগে এবং প্রথম আলো .com-এর আয়োজনে গান কবিতায় বর্ষা যাপন 1432-এর বিশেষ এই অনুষ্ঠান। আপনাদের আমাদের সবার প্রিয় শিল্পী মাসা ইসলামের কণ্ঠে আমরা আজকের অনুষ্ঠানের পরের গানটি শুনতে যাচ্ছি। রুনা লায়লা ম্যামের একটি গান আছে, অনেক বৃষ্টি ঝরে তুমি এলে, এই গানটি গাইব। রুনা লায়লার কণ্ঠে এই গানটি যুগ যুগ ধরে আমাদের হৃদয়ে, বাঙালির এই কবিমন হৃদয়ে দারুণ এক উৎসাহ উদ্দীপনা তৈরি করেছে এই দারুণ রোম্যান্টিক গানটি। অধ্যাপক আবু হেনা মোস্তফা কামাল এই দারুণ গানটি লিখেছিলেন, সুর করেছেন আব্দুল আহাদ। জি, আমরা আজ এই গানটি শুনবো মাসা ইসলামের কণ্ঠে। জি। অনেক বৃষ্টি ঝরে তুমি এলে, যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে তুমি এলে। অনেক বৃষ্টি ঝরে তুমি এলে, যেন এক মুঠো রোদ
যাই আমি যেন ওই আলোর খেয়ায় আর মনে ভেসে যাই কোন স্বপ্নের দেশে যাই কত শিউলির আনন্দ যায় ডেকে ডেকে দূর বনভূমি থেকে কত শিউলির আনন্দ যায় ডেকে ডেকে দূর বনভূমি থেকে তুমি এলে যেন এক মুঠো চঞ্চল চঞ্চল খুশি এলো অন্তরে আমার দু চোখ ভরে তুমি এলে অনেক বৃষ্টি ঝরে তুমি এলে যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে তুমি এলে অনেক বৃষ্টি ঝরে। প্রেমাস্পদের জন্য যেমন কাতর হয় হৃদয়, তেমনি একটানা বৃষ্টির পর কৃষক যাদের ফসলি জমি বিনষ্ট হয়, দরিদ্র খেটে খাওয়া মানুষ যখন হতাশায় নিমজ্জিত হয়, তারাও এক মুঠো রোদ্দুরের জন্য, সূর্য ওঠার জন্য প্রতীক্ষা করে। কিন্তু কবি তো লিখতেই থাকে বিরহের গান কবিতা, আনন্দের প্রেমের গান কবিতা। অঝোর বৃষ্টিতে রানী ভেসে গেছে আমার আনন, ইন্দ্রিয়ের মাছগুলি খলবল বেরিয়ে পড়েছে চাঞ্চল্যে তোমার জলে। মধ্যরাতে স্বপ্নের মতন যখন বৃষ্টি এলো, তালা দেয়া অফিসে অফিসে তখন অজস্র মাছ খেলা করে স্বপ্নের ভেতরে। উড়ন্ত ঘোড়ার মতন মনে হয় তখন তোমাকে। সে বৃষ্টিতে ভেসে যায় না দেখা তোমার মুখখানি, মাথার ভেতরকার অ্যাকুয়ারিয়াম ভেঙে ফেলে মাছগুলি বেরিয়ে পড়েছে আজ রাজপথে পথে। অসংখ্য তারার মতন তোমাকে আমার মনে পড়ে, একর একর জুড়ে দাঁড়িয়েছে তোমার আনন বৃষ্টিমুখর এ রাতে। সশরীরে ভেসে যায় রানী, অঝোর বৃষ্টিতে রানী ভেসে গেছে আমার আনন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইস্পাহানি মির্জাপুরের উদ্যোগে এবং প্রথম আলো .com-এর আয়োজনে গান কবিতায় বর্ষা যাপন 1432-এর এই বিশেষ আয়োজন। আজকের আমাদের অনুষ্ঠানের শিল্পী এবং প্রিয় অতিথি মাশা ইসলামের কাছে এই পর্যায়ে ছটপট কিছু প্রশ্নের উত্তর আমরা জেনে নিব, যেটি আপনাদের দারুণ ভালো লাগবে। প্রস্তুত? জি। প্রথম প্রশ্ন হলো, এই অঝোর বৃষ্টির দিনে বিশেষ কি কি খেতে ইচ্ছে করে আপনার? সবারই মনে মানে একই খাবার খেতে ইচ্ছা করে, সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি, ডিম ভাজি। হ্যাঁ, জাস্ট খিচুড়ি ডিম ভাজি। আমি অবশ্য খিচুড়ির সাথে একটু মাংস খেতেই চাই। যাই হোক, গান না থাকলে লাইফের টুরু লাভ কোনটা হতো? আই থিঙ্ক স্পোর্টসে কিছু করতাম। স্পোর্টসে কিছু মানে বিশেষ কোনো, এই যে এখন বাংলার মেয়েরা দারুণ ফুটবল খেলছে, কিছু একটা করতাম স্পোর্টসে। গান না করলে স্পোর্টস। লাইফটা ভরপুর হয় কখন? লাইফটা ভরপুর হয়
যখন প্রিয় মানুষদের সাথে থাকি আশেপাশে থাকা হয় ওভাবে। বা খুব মনের মতো কোনো গান যখন নির্মাণ হয় তৈরি করছেন? হ্যাঁ অবশ্যই, তখনও লাইফ ভরপুর হয়। আমি অবশ্য ইস্পাহানি মির্জাপুর চা খেলে একটু আমার হ্যাঁ, দারুণ আমরা তো লাগে। এখন সবাই- আর আমার কবিতা তো মানুষ শুনেই পড়তেই থাকি, বৃষ্টির দিন একটু বেশি পড়ি। ঢাকার বাইরে সবচেয়ে পছন্দের স্টেজ শো ভেন্যু ছিল এ যাবৎকালের কোনটা? জি, সিলেট। একটু ঝামেলায় কি পড়লেন না? শুধু সিলেট বললে কি অন্য অঞ্চলে? সিলেট কেন প্রিয়, কারণ সিলেট এমনিতে আমার প্রিয় জায়গা তো। আর ওখানে শো করেছিলাম একটি, তো ওইখানে আমার মানে আই হ্যাড আ ভেরি গুড এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আমি আর একটু যোগ করতে চাই। হ্যাঁ। বৃষ্টির দিনে বাংলাদেশে যে কয়েকটি বিভাগ বা অঞ্চল রয়েছে, সিলেটের সৌন্দর্য সবচেয়ে বেশি দারুণ এই বৃষ্টির দিনে। একদম। সিলেট আর অনবরত বৃষ্টি হতেই থাকে। হ্যাঁ হ্যাঁ। বৃষ্টির রাতে, ঘন বৃষ্টির রাতে আপনার প্লেলিস্টে কোন কোন গানগুলি থাকে সাধারণত? প্লেলিস্টের গান তো মানে অনেক থাকে, মানে বৃষ্টির দিনে তো অনেক থাকে। কোন গানের কথা গানগুলো বলবো না এখন? বললে অন্তত শিল্পীর নামগুলো যদি বলেন যে কোন কোন শিল্পীর গান। হেমন্ত মুখোপাধ্যায়, একদম মানে উনারাই থাকেন আসলে। সো রবীন্দ্রসঙ্গীত, হ্যাঁ হ্যাঁ, নজরুল গীতি। সবাই সবাই। সবাই। হ্যাঁ, একজনের নাম বলতে পারবো না আসলে। শেষ প্রশ্ন, মিল্ক টি, ব্ল্যাক টি নাকি ফ্লেভার টি, কোনটা বেশি আমি পছন্দ? আমি লেবু চা পছন্দ করি, তো রং চা বেসিক্যালি, লেবু দিয়ে মধু দিয়ে। বিশেষ কোনো ফ্লেভার? হানি হানি দেই, ওই তো যেটা বললাম, লেবু, লেমন টি, হানি ফ্লেভারের ওইভাবে। হ্যাঁ, চা খুব প্রিয় তাই তো? চা খুব প্রিয় বলতে হ্যাঁ, মানে আমি দুধ চা কম খাই, আমার বেশিরভাগই রং চা খাওয়া হয়। With যখন lemon and honey. কোনো গান লিখছেন বা গান দাঁড়াচ্ছে, সুর হচ্ছে, একটু একটু করে গুনগুন করে গাচ্ছেন, সে সময় সবচেয়ে প্রিয় সঙ্গী কি জিনিস, কি বিষয়, কি চা। থাকে সাথে? চাই। দারুণ। যে কোনো সৃজনশীল মানুষের কেন জানি চাটা একটু এটা থাকতেই হয় আমাদের থেকেই আসলে। ওঠে, থেকেই যায় সাথে। হ্যাঁ, হ্যাঁ। আমিও যখন অনুষ্ঠানে স্ক্রিপ্ট লিখি বা কবিতা একদম, নির্মাণ করি, একদম। অবশ্য আমি বোধহয় শৈশব থেকেই ইস্পাহানি মির্জাপুর চাটাই খাই। কাজের মধ্যে থাকলে চাটা এবং দরকারি হয় অনুষ্ঠান আমাদের। শেষে কিন্তু আমি আমার কথা একটু বলে দিচ্ছি অবকাশে দর্শকদের, আমি কিন্তু রং চা না, অনুষ্ঠান শেষে আমি একটু মিল্ক টি খাই, আমার স্বাস্থ্য দেখেও সেটা বোঝা যাচ্ছে। মাশা, আপনার কণ্ঠে আমরা দারুণ কিছু রোমান্টিক গান শুনলাম, বৃষ্টির গান, জি। সকলের প্রিয়, বাঙালির সকলের প্রিয় গান। ইস্পাহানি মির্জাপুরের সৌজন্যে আপনার জন্য একটা উপহার থ্যাংক রয়েছে। ইউ, থ্যাংক ইউ। রইল আপনার অনেক উপহার। চা নিয়ে যাবো আজকে বাসায়। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইস্পাহানি মির্জাপুরের উদ্যোগে এবং প্রথম আলো .com-এর আয়োজনে গান কবিতায় বর্ষা যাপন 1432-এর বিশেষ আয়োজন। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে। বর্ষা আপনার জীবনে আনন্দ বয়ে আনুক, আপনার হৃদয়কে এবং সময়কে করে তুলুক সৃজনশীল এবং কর্মমুখর। মাহি ভাই, আপনি অনেক সুন্দর আবৃত্তি করেন, তো আমার সাথে একটা যুগলবন্দি যদি হয়ে যায় আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, তাহলে আমরা আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আমরা একটা গান কবিতা একসঙ্গে আপনাদের শোনাতে শোনাতে বিদায় নিব। ভালো থাকুন আপনারা, দেখা হবে আবারও। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো
ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার, অশ্রু ভরা দুটি চোখ। তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মন। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার। বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি, কত দূরে যাবে বলো, কত দূরে যাবে বলো, তোমার পথে সাথী হব আমি। বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি, কত দূরে যাবে বলো, কত দূরে যাবে বলো, তোমার পথে সাথী হব আমি। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার, অশ্রু ভরা দুটি চোখ। তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার। পরাণ সখা বন্ধু হে আমার। একাকিনী আছো বসে, পথ ভুলে গিয়েছ তুমি, কোন দূরে যাবে বলো, কোন দূরে যাবে বলো, তোমার চলা সাথী হব আমি। একাকিনী আছো বসে, পথ ভুলে গিয়েছ তুমি, কোন দূরে যাবে বলো, কোন দূরে যাবে বলো, তোমার চলা সাথী হব আমি। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার, অশ্রু ভরা দুটি চোখ। তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আজ ঝড়ের রাতে তোমার অভিসার। পরাণ সখা বন্ধু হে আমার। পরাণ সখা বন্ধু হে আমার।